আপনারা সবাই জানেন অপারেশন সিন্দুরের সময় ভারত রাফেল এয়ারক্রাফট কি করে পাকিস্তানের খুব মেরামত করেছিল, অনেক জঙ্গি ঘাঁটি সহ এয়ারবেস ধ্বংস করে পুরো পাকিস্তানে আতঙ্ক ছড়িয়ে যায়। 36টি রাফেলের জন্য এখন পাকিস্তানের আতঙ্ক 10 গুণ বাড়তে চলেছে, কারণ ভারত এখন প্ল্যান করছে আরো 114টি রাফেল কেনা। এই রাফেলগুলি আগের রাফেলের থেকে অনেক রকম টেকনিক্যাল আপগ্রেড করা হবে, যা আরো মজবুত করবে। নতুন রাফেলের রাডার সিস্টেম আপগ্রেড করা হচ্ছে, এছাড়াও পাইলটের হেলমেটে নেক্সট জেনারেশন আপগ্রেড করা হচ্ছে, যে কোনো ডেটা হেলমেটের কাছে শো করবে। এছাড়াও ব্রহ্মোস, অস্ট্রা MK1 ও MK2 নতুন রাফেলের সাপোর্ট করবে। পাল্টে ফেলবে যুদ্ধের রণনীতি। রাফেল কেনা কি ঠিক হবে নাকি অন্য বিমান কেনা উচিত? কমেন্টে আপনার মতামত জানান। সাবস্ক্রাইব করুন।